আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। গত ভিডিওতে বলা হয়েছিল ইয়াসমিন চ্যানেলে নোমানের মায়ের নাম পরিবর্তন করা হবে এবং আপনাদের কমেন্টে যে নামটা বেশি থাকবে সেটাই দেয়া হবে। ওই ভিডিওর কমেন্টে সবচেয়ে বেশি নাম এসেছে ফাতেমা। আলহামদুলিল্লাহ, তাই নোমানের মায়ের নাম এখন থেকে ফাতেমা দেয়া হবে। বাবা, তাড়াতাড়ি বেরিয়ে এসো, উঠোনের দেয়াল ভেঙে পড়তে চলেছে। নোমানের বাবা, সব জ্বালানি কাঠ খুব ভিজে গেছে, আগুন জ্বালানো যাচ্ছে না। এই বৃষ্টির মধ্যেও আমাকে আমার খালার বাড়িতে যেতে হবে শুকনো কাঠ ধার করতে, না হলে আমরা খেতে পারবো না। বৃষ্টি কখন থামবে জানি না, আমি খুবই উদ্বিগ্ন। মা, আমাকে তোমার সাথে নিয়ে যেও, আমি তোমাকে কাঠ নিয়ে আসতে সাহায্য করব। ঠিক আছে। মা, দেখো দেয়াল নড়ছে। তোমার বাবাকে বাইরে এসে তাড়াতাড়ি ঠিক করে দিতে বলো। বাবা, তাড়াতাড়ি বেরিয়ে এসো, উঠোনের দেয়াল ভেঙে পড়তে চলেছে। ঠিক আছে, অপেক্ষা করো, আমি ঘর থেকে একটা শক্ত লাঠি নিয়ে তারপর যাচ্ছি। তোমাদের দুজনের তাড়াতাড়ি চলে যাওয়া উচিত, আমি উঠোনের দেয়াল ঠিক করে রাখছি। ঠিক আছে। আল্লাহ, আপনি সহায় হন, এভাবে হলে তো দেয়াল ভেঙে পড়বে। নোমানের বাবা, তোমার কি মনে হয় দেয়াল এভাবে আটকে থাকবে? ফাতেমা, এখন এভাবে থাকুক, আবহাওয়া পরিষ্কার হলে আমি মাটি দিয়ে লেপে দেয়াল ঠিক করে নেব। তাড়াতাড়ি ভিতরে আসো, সবার খাওয়া শেষ কিন্তু আমরা এখনো কিছু খাইনি। নোমান আর আরমিন ক্ষুধায় চেউচেউ করছে। এই জ্বালানি দিয়ে রান্না করব, চলো। ঠিক আছে। আমি যখন ছোট ছিলাম, বৃষ্টি হলে ঘরের ভেতর পানি পড়তো এবং দেয়াল ভেঙে পড়তো। রান্না করা একটা বড় সমস্যা ছিল। ভেজা কাঠ দিয়ে আগুন জ্বালানো যেত না। সবাই সব জায়গা থেকে শুকনো জ্বালানি কাঠ ধার করতো। ও খুব কঠিন জীবন ছিল। আসসালামু আলাইকুম আমার কিউট কিউট আপু এবং ভাইয়ারা। আমার আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্টে মাশাআল্লাহ লিখে যান।